হাঁচো, হঠাৎ এসে গেলে হাঁচি। নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। টিস্যু দিয়ে নাক মুখ ঢাকতে পারো, রুমাল দিয়েও সেটা করতে পারো। টিস্যু কিংবা রুমাল না পেলে কাছাকাছি, কনুইতে নাক মুখ ঢেকে দাও হাঁচি। হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। হাঁচি হতে পারে ধুলো ঠান্ডা গরমে, এ কথাটা মনে রেখো, ঝুঁকি যাবে কমে। রুমাল বা টিস্যু তাই কাছাকাছি রেখো, না পেলে তা কনুইতে নাক মুখ ঢাকো। হঠাৎ কখনো হাঁচি আসতেই পারে, নাক মুখ ঢেকে হাঁচো বলি যে সবারে। হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। হাসো গাও নাচো যে যেখানে আছো, হঠাৎ এসে গেলে হাঁচি, নিয়ম মেনে তুমি হাঁচো। পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম, পারাম পাম পাম। মুখ ঢেকে হাঁচো, জীবাণু থেকে বাঁচো। শিশুদের সুরক্ষায় সিসিমপুর।